জয় হিন্দ। 7 আওয়ার নিউজে আপনাদের স্বাগত। বন দপ্তরের উদাসীনতার মৃত্যু হলো ম্যাকাও পাখিটির। গত 4 জুন হাওড়ার গড়ফা হরিসভা থানা এলাকার একটি অশ্বত্থ গাছের উঁচু ডালে নীল হলুদ রঙের ম্যাকাও পাখিটিকে বসে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। প্রথমে বিদেশি পাখিটিকে তারা চিনতে না পারলেও পরে জানতে পারেন ওটি ম্যাকাও পাখি। দক্ষিণ আমেরিকার বিখ্যাত এই ম্যাকাও পাখিটিকে দেখে এলাকার বাসিন্দারা পাখিটির সুরক্ষার্থে খবর দেন বন দপ্তরে। কিন্তু রাতে খবর দেওয়া হলেও বন দপ্তরের কর্মীরা পাখিটিকে উদ্ধার করতে এসেছিলেন পরদিন সকালে। অভিযোগ, বন দপ্তরের কর্মীরা পাখিটিকে ধরতে এসেও পাখিটি উঁচু ডালে বসে থাকার কারণে ম্যাকাও পাখিটিকে তারা উদ্ধার না করেই ফিরে যান। সেই থেকে পাখিটি ওই গাছের ডালেই বসেছিল। 3 দিন ধরে খাদ্য এবং জল কিছুই খায়নি সে। আর গতকাল তার পোষ্যের খোঁজ পেয়ে পাখিটিকে উদ্ধার করতে ওই গাছের নিচে আসেন পাখিটির মালিক। আর তার কিছুক্ষণ পরেই পাখিটির মৃত অবস্থায় মাটিতে পড়ে যায়। মূল্যবান এই বিদেশি পাখিটির মৃত্যুর পর প্রশ্ন উঠছে বন দপ্তরের ভূমিকা নিয়ে। যদি তারা পাখিটিকে সেদিনই উদ্ধার করতেন তাহলে এভাবে পাখিটি জল না খেয়ে অভুক্ত অবস্থায় মৃত্যু হতো না। শুধুমাত্র বন দপ্তরের উদাসীনতার জন্যই আমাদের হারাতে হলো প্রকৃতির এমন অমূল্য সৃষ্টিকে। বলা যেতে পারে নিতান্ত অবহেলা করেই বন দপ্তর খুন করলো পাখিটিকে। ব্যুরো রিপোর্ট, 7 আওয়ার নিউজ। এক্সক্লুসিভ খবর জানতে হলে 7 আওয়ার নিউজ চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটন প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ।